ওয়েলকাম টু মাই আনাদার ভিডিও। হ্যাঁ বন্ধুরা, আজকেও আমি অসাধারণ একটা ভিডিও নিয়ে হাজির হলাম। হ্যাঁ বন্ধুরা, আজকে আমার ভিডিওটা হলো তোমাদের নাকমুখে নাকমুখটা যে আছে পিকচারের ভিতরে যে নাকমুখটা থাকে, ওই নাকমুখটা কীভাবে ফাটা ফাটা এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা আমার এই স্ক্রিনে যে একটা পিকচার, এইরকম কীভাবে তোমরা পিকচার এডিট করতে পারবে। একদম এই যে নাকমুখটা দেখতে আসো বন্ধুরা, আমার এই নাকমুখটা একদম ফাটা ফাটা দেখছি, বুঝতে ফাইটটা গেছে একদম কোলার মতন। সো বন্ধুরা, একদম সেরকমের কীভাবে এডিট করবে তা নিয়ে আজকে আমার ভিডিওটা হলো। আশা করি ভিডিওটা অনেক সাপোর্ট করবা। আর দেখো একদম ফাটা ফাটা, কেউ বুঝবে না যে এটা কীভাবে এডিট করে, একদম অনেক সুন্দর করে এডিটটা হয়েছে। আশা করি তোমাদের এডিট এরকমই হবে। তাহলে চলো শুরু করা যাক। তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে বেল আইকনটা অল করে দাও পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলো শুরু করা যাক। এবং তোমাদের তার জন্য একটা যে কোনো একটা পিকচার নিয়ে নেবা, ধরো সুন্দর দেখে একটা পিকচার নিয়ে নেবা। ধরো আমি একটা পিকচার নিয়ে নিয়ে ধরো আমি কোন পিকচারটা নিতে পারি আমি দেখে লই। ধরো একটু অপেক্ষা করো। হ্যাঁ বন্ধুরা, ধরো আমি এই পিকচারটাই নেই, এটা আমি ধরো এডিট করবো। তার জন্য আমি কি করবো, এই যে দেখতে পাচ্ছ বন্ধু এই থ্রি ডট, এই থ্রি ডট কিংবা তোমার এতে তোমার মোবাইলে শেয়ার অপশন থাকবে, সেই শেয়ার অপশনে একটা ক্লিক করে দেবা। তার জন্য পিকচার অ্যাপটা ইউজ করার দরকার। এই যে পিকচার অ্যাপ, এটা তোমরা প্লে স্টোর পেয়ে যাবা, ওখান থেকে ডাউনলোড করে নেবা। ডাউনলোড করার পর কী করবে, এটা শেয়ার করে দেবে। শেয়ার করলে এরকম ইন্টারফেস হবে, এখানে অ্যাড হয়ে যাবে। এখন তুমি কি করবা, এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা এই অ্যাড ফটো, এখানে একটি ক্লিক করে দেবা। এখান থেকে তুমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে কয়েকটা পিকচারের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তুমি কী করবে যে কোনো কয়েকটা পিকচারের লিঙ্ক থেকে তুমি ডাউনলোড করে নেবা। আমি ডাউনলোড করে নিই। বন্ধুরা ধরো আমি এইটা দিয়ে এডিট করবো, তার জন্য আমি এইটা নিয়ে নেবো। এটার লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তারপর এটা তোমরা কী করবে, এখানে অ্যাড করে নেবে। অ্যাড করার পর এদিকে আসবা, তারপর এই যে ব্যারেন্ট, এখানে একটা ক্লিক করে দেবা। তারপর এদিকে আসবা, এর দিকে আসার পর এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা এই অপশনটাই কম এটা। তারপর এটা কী করবা, এটা একটু তোমার পিকচারটাকে জুম করে নেবা। জুম করার পর তোমার এই যে ফাটা এটা তোমার ইচ্ছে মতন তুমি বসিয়ে নিতে পারো। ধরো এরকম বসবে, এই ধরো আমি এরকম রাখতে চাই, তার জন্য এরকম রাখবো। এখন আমাদের নানান জায়গায় কম এবং ফেজ এরকম বাইরে গেছে গিয়ে, তার জন্য আমরা কী করবো, সেটা আমাদের রিমুভ করা দরকার। তার জন্য আমরা এখানে একটা ক্লিক করে দেব এটা উপরে। এখন এখান থেকে কী করবা, এই অপশনটা এসে এটা একটু সেই বন্ধুরা তোমার যে 3 নম্বর অপশন এটা এসে তারপর এটা একটু এরকম মাঝারি সাইজের রেখে দেওয়া। তারপর জুম করে রিমুভ করে দেবা। আমি দেখো এই রিমুভ করে দিতে আসি। রিমুভ করার পর পিকচারটা আশা করি অনেক সুন্দর হবে। দেখো আমাদের কাজ তাড়াতাড়ি হইতেছে, একদম মনোযোগ দিয়ে তুমি যদি কাজটা করো তাহলে একদম অনেক সুন্দর এডিটটা হবে। হ্যাঁ বন্ধুরা, এরকম এডিট করা অনেকেই পারে না, অনেকে চেষ্টা করে করার জন্য, কিন্তু তারপর হয় না। দেখো আমি চোখের তাই সরাই দিতে আসি। তুমি বুঝে বুঝে কম রাখবা। এবং দেখো আমার ঠোঁটের ভিতরে কম আছেই, আমি সরাই দিতেছি। অনেক কষ্ট করে এডিট করলে কেমন সুন্দর হবেই। সুন্দর এই দেখো আমাদের এই এডিটটাই দেখো এখন অনেক সুন্দর এডিট করা হয়ে গেছে। তুমি চাইলে আরো অনেক কিছু তুমি অ্যাড করে নিতে পারো এবং অনেক ব্যাকগ্রাউন্ড তুমি অ্যাড করে নিতে পারবো। এখন তুমি কি উপরে যে ডান করলে টিক মারের উপরে ক্লিক করে দেবা, তারপর এখানে অ্যাড হয়ে যাবে। এখন তুমি কি করবা, আবার এই যে উপরে টিকমার এখানে ক্লিক করে দেবা। এখন এদিকে টান দেওয়া, এদিকে টান দেওয়ার পর এই যেটা আমাদের পিকচার এডিট করা হয়েছে, এখন কি করবো, আমরা একটু ফুল এইচডি ভাবে এখন সেভ করবো। তার জন্য কি করবো, এখানে একটি ক্লিক করে দেবা। এখানে ক্লিক করার পর এই যে অপশনটা উপরে ক্লিক করে দেবা। এখানে ক্লিক করার পর এখানে যে কোনো আরেকটা সংখ্যা লিখবা। ধরো এই লেখার পর তারপর এই যে এই অপশনটার উপরে ক্লিক করে দেবো, আমি করে দিলাম। তারপরে নিচে দেখো 2509। বন্ধুরা এই দেখো আমাদের ওই সংখ্যাটা লেখার দরকার, এই 2509। এখানে লেখার পর এখানে একটা ক্লিক করে দেবা, আমি করে দিলাম। এখন আমাদের এটা সেভ করব, এখানে ক্লিক করে দেবো। এখন দেখো আমার সেভ করলে কত এমবি হয় আমি দেখাই দিতে আসি তোমাদের একদম সঙ্গে সঙ্গে।
হ্যাঁ বন্ধুরা, আজকে আমার এডিটটা একদম অসাধারণ একটা এডিট হয়ে গেছে। তাই আশা করি একদম পুরোপুরি ভিডিওটা দেখবা। হ্যাঁ বন্ধুরা, এই দেখো আমাদের পিকচারটা এডিট হয়েছে, দেখো 2.53 MB, তার মানে আরও এমবির মতন দেখো অসাধারণ রকম হয়ে গেছে পিকচারটা। আশা করি এরকম ফটো এডিট তোমরা অনেক সাপোর্ট করবে ভিডিওটা। আশা করি ভিডিওটা তোমাদের কাছে অসাধারণ লাগছে, তাই দয়া করে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে বেল আইকনটা অল করে দাও পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ভিডিওটা একটা লাইক করে দাও, সুন্দর দেখে একটু কমেন্ট করে যাও।